অ্যামাজন থেকে কিনে নিলাম গ্যানারো 12 প্রো ওয়্যারলেস মাইক্রোফোনটি। এই গুণবতী ওয়্যারলেস মাইক্রোফোনটির অনেক গুণাগুণ রয়েছে, যেমন আইফোন, অ্যান্ড্রয়েড, ল্যাপটপ, ডেস্কটপ ক্যামেরায় খুব সুন্দরভাবে কানেক্ট করে আপনি নয়েজ মুক্ত সাউন্ড পেতে পারেন। বাংলাদেশে এই প্রথম গ্যানারো 12 প্রো ওয়্যারলেস মাইক্রোফোনটি ওস্তাদজির হাতে। বাংলাদেশের ঘরে বসে অ্যামাজন থেকে নিজেই কিভাবে এই ধরনের প্রোডাক্টগুলি অর্ডার করে হাতে পাবেন সেই সমস্ত প্রসেস থাকছে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। 3-in-1 এই মাইক্রোফোনটি আমি দীর্ঘ 2 মাস যাবত ইউজ করছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আনবক্সিং এই বক্সটির সাথে কি রয়েছে এবং কত টাকা খরচ পড়েছে আমি বাংলাদেশে ঘরে বসে এটি অর্ডার করে হাতে পেলাম কত দিনে। সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাহলে বন্ধুগণ আর অপেক্ষা নয়, এখনই আমরা আনবক্সিং দিয়ে এই ভিডিওটি শুরু করব। চলুন। বক্সটি কালো, নীল ও সাদা রঙের সংমিশ্রণে ডিজাইন করা হয়েছে। উপরে লেখা আছে গ্যানারো, মাঝে মাইক্রোফোনের ছবি এবং ঠিক নিচের দিকে লেখা আছে s12 প্রো। ব্যাক সাইডে লেখা আছে অসংখ্য ইনফরমেশন। বার সাইডে লেখা আছে ওয়্যারলেস মাইক্রোফোন। খুঁজে পেলাম বড় বক্সের ভিতরে আরও একটি ছোট ক্যাপসুল বক্স। এটির ভিতরে রয়েছে চার্জিং কেবল এবং দুইটি টাইপ সি 3.5mm মাইক্রোফোন পোর্ট। কোম্পানির অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি কার্ড। মাইক্রোফোনটি 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে কোম্পানি সমাধান করে দিবে। এই মাইক্রোফোনটির সকল নকশা, দিক নির্দেশনা ইউজার ম্যানুয়াল গাইডটিতে দুই পাশে বেশ যত্ন করে লিখে দিয়েছে। এখন মিউজিকের সাথে আনবক্সিং চলছে। এখন থাকছে বিস্তারিত। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, শুনুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি শেয়ার করুন। প্রথমেই কথা বলবো রিসিভারটি নিয়ে। এর নাম রাখা হয়েছে 3-in-1, অর্থাৎ একের ভিতর 3। প্রথমে সুইচ বাটনটি চেপে ধরে অন করে নিলাম। এক পাশে রয়েছে আইফোন পোর্ট, যা আইফোনে ব্যবহারযোগ্য। অপর পাশে রয়েছে টাইপ সি পোর্ট, এটি অ্যান্ড্রয়েড স্মার্টফোনে ব্যবহারযোগ্য। এখন দেখাবো ফাইনাল খেলা, কারণ এমন 3.5mm হেডফোন জ্যাকটি সবাই খুঁজছি। এটি দিয়ে স্মার্টফোন, পিসি, ল্যাপটপ ক্যামেরায় সহজে সুইচ করে ব্যবহার করা যায়, যা দিয়ে চমৎকার নয়েজ ক্যান্সেল করে ভিডিও, অডিও, সাউন্ড রেকর্ড করা যায়। উপর দিকে রয়েছে সুইচ বাটন, যা চেপে ধরলে অন হয়ে গ্রিন লাইট বেলিন শুরু করে। কানেকশন পেলে তা স্টিল জ্বলে থাকে। রিসিভারটি কালো রঙের এবং লম্ব টেকসই ভারী মনে হয়েছে। রিসিভারের পেছন দিকে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট, সাথে রয়েছে 3.5mm হেডফোন জ্যাক। এটার সাথে ইয়ারফোন, হেডফোন সুইচ করে আপনি এবং আপনার অপর প্রান্তে কি কথা বলছে তা শোনার জন্য। এই সুবিধাটি আমরা অনেকেই আশা করে থাকি। এই ডিভাইসটি চার্জ করার জন্য দেওয়া হয়েছে ইউএসবি এবং ডুয়াল টাইপ সি পোর্ট ছোট একটি কালো রঙের ডাটা কেবল, যা দিয়ে একসাথে যে কোনো দুইটি ডিভাইস চার্জ করা যায়। এবার কথা বলবো ডুয়াল ভার্সন মাইক্রোফোন ট্রান্সমিটার নিয়ে। দুটি ট্রান্সমিটার একই সাইজ কালো রঙের, গায়ে লেখা আছে গ্যানারো। তার উপরে রয়েছে মাইক্রোফোন ইন্ডিকেটর, ঠিক পেছনে রয়েছে মাইক্রোফোন ক্লিপ, নিচের দিকে সুইচকে, উপরে রয়েছে উইন্ডরোপ নেট, ঠিক সাইডে দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট। এখন পরিচয় করিয়ে দিব ছোট দুইটি টাইপ সি পোর্ট এর সাথে। আসলে এগুলো কেন দিয়েছে, এগুলির কাজই বা কী? তাহলে আসুন এর রহস্য উদ্ঘাটন করি। কালো দুইটি সিমিলার একই সাইজের ছোটোখাটো টাইপ সি পোর্ট, যেন যমজ ভাই বোন। দুটি রিসিভারের সাথে টাইপ সি পোর্ট এর সাথে কানেক্ট করে নেওয়ার পর উল্টো সাইডে দেওয়া হয়েছে 3.5mm হেডফোন অডিও জ্যাক। আপনি যখন ফেসবুক সহ সকল সোশ্যাল মিডিয়ার লাইভ করবেন, তখন ইয়ারফোনে আপনি এবং আপনার অপর প্রান্তের জন কী বলছেন একই সাথে শোনার জন্য।
আসলে এগুলো খুবই কাজের। এখন দেখাবো চার্জ দেওয়ার পদ্ধতি। প্রথমে ইউএসবি কেবলটি মোবাইল চার্জারের সাথে বা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে নিয়ে যে কোনো দুইটি ডিভাইস একসাথে লাগিয়ে দিলেই রেড ইন্ডিকেটর লাইট জ্বলে থাকবে, অর্থাৎ চার্জ শুরু হয়েছে। চার্জ পুরোপুরি হয়ে গেলে রেড লাইট অফ হয়ে যাবে। রিসিভার 0 থেকে 100% চার্জ কমপ্লিট করতে সময় নিয়েছে 50 মিনিট এবং ট্রান্সমিটার দুটি চার্জ নিতে সময় নিয়েছে 0 থেকে 100% 40 মিনিট। এখন দেখাবো আসল খেলা, অর্থাৎ সাউন্ড টেস্ট, ইনডোর আউটডোর, নয়েজ রিডিউস এবং ডিস্টেন্স। এই ভিডিওতে প্রথম দিকে এবং শেষের দিকে বাসার ছাদের উপর ভিডিও এবং সাউন্ড রেকর্ড করেছি। এরপর গ্রেনারো ওয়্যারলেস মাইক্রোফোনটির সকল বর্ণনায় বিবরণ অডিও শুনলেন আমার বাসায় রুমের ভেতর রেকর্ড সাউন্ড। অ্যান্ড্রয়েড ফোনে কানেক্ট করার জন্য আপনার মোবাইলের সেটিং অপশনে গিয়ে ওটিজি অপশন অন করে নেবেন। এরপর যদি কোনো কাজ না করে সেই ক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে ওপেন ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করে নিয়ে চলে যাবেন ভিডিও সেটিং, এরপরে যাবেন অডিও স্কোর, এরপর এক্সটার্নাল মাইক্রোফোন অপশন অন করে দিবেন। ব্যাস হয়ে গেল। বন্ধুরা, s12 প্রো ওয়্যারলেস মাইক্রোফোনটি কানেকশন ছাড়াই এই মুহূর্তে আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ঝাঁসবাড়ির চৌরাস্তায়। এখানে আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন যে এখানে কতটা শব্দ দূষণ ভয়ঙ্কর চলছে। s12 প্রো ওয়্যারলেস মাইক্রোফোনটি আইফোন 12 এর সাথে কানেক্ট করে এই মুহূর্তে আমি কথা বলছি। সাথে এই রিসিভারের সাথে ইয়ারফোনটিকে কানেক্ট করে নিয়েছি আমার সাউন্ড কোয়ালিটি মনিটর করার জন্য, আমি কি বলছি সেটি শোনার জন্য। সাথে এখন আমি অনেক দূরে চলে যাব, দেখব যে এই রিসিভারের সাহায্যে এই মাইক্রোফোনটি ক্যাপচার করে ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারে কিনা। কোম্পানি ক্লেম করেছে প্রায় 20 মিটার দূর থেকেও কিন্তু আপনার এই সাউন্ড কোয়ালিটি ক্যাপচার করবে। তো চলুন আমি চলে যাই। এখন আমি রিসিভারে পাওয়ার অন অফ বাটন প্রথম প্রেস করলাম এবং আগের চেয়ে হয়তো অনেকটা নয়েজ মুক্ত সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি দ্বিতীয় প্রেস করে নিলাম, এখন আপনারা হয়তো নয়েজ মুক্ত অনেকটাই সাউন্ড শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি তৃতীয় প্রেস করে নয়েজ ক্যান্সেল করে নিলাম, হয়তো প্রথম দুইবারের চেয়ে এখন হয়তো আরও নয়েজ মুক্ত সাউন্ড অনেকটাই শুনতে পাচ্ছেন। বন্ধুগণ, সাউন্ড কোয়ালিটি কীরকম ভালো কিংবা মন্দ পেলেন কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এই যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে এখন এই মুহূর্তে উস্তাদজি বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। এখন জানিয়ে দিব গ্রেনারো s12 প্রো মাইক্রোফোনটির প্রাইস। অনলাইন অ্যামাজন ইন্ডিয়ান 2300 রুপি যখন শো করেছে তখন আমি বাংলাদেশে আমার ঘরে বসেই অর্ডার করেছি থার্ড ওয়ে ব্যাকপ্যাক ব্যাংক এর অধীনে। সকল খরচ মিলিয়ে বাংলাদেশি 4478 টাকা দাম দিতে হয়েছে। আমার অর্ডার পেপারে দেখতেই পাচ্ছেন প্রমাণসহ। আর 21 দিনে হোম ডেলিভারি হাতে পেয়েছি। আপনারা যারা আমার মতো করে অ্যামাজন থেকে এইভাবে যে কোনো প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য 2 মিনিটের একটি ভিডিওর লিংক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রইল, এটি অনুসরণ করে অর্ডার করতে পারেন। ব্যাকপ্যাক ব্যাংক ওয়েবসাইটে আমার আইডির লিংক দেওয়া রইল, এই লিংকে ক্লিক করে যদি কোনো প্রোডাক্ট কিনেন তাহলে 200 থেকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এখন আমার নিজস্ব ওপিনিয়ন পেশ করব। 4478 টাকা এটার দাম না হয়ে বাংলাদেশি কারেন্সি 3000 টাকা হলে বেস্ট ডিল হতে পারত। 4478 টাকার মোট খরচ আমার কাছে একটু বেশি ওভাররেট মনে হয়েছে। এরপরও আমি সন্তুষ্ট যে আমার সকল আকাঙ্ক্ষা পূর্ণ করেছে। যে কোনো ডিভাইসে কানেক্ট করে অডিও ভিডিও সাউন্ড রেকর্ড করা যায়, এতে সকল সুযোগ সুবিধাই রয়েছে। মূল লক্ষ্য ছিল এর অডিও ভিডিও নয়েজ সাউন্ড কোয়ালিটি। সাউন্ড ছিল ইনডোর আউটডোর নয়েজ রিডিউস ক্লিয়ার লাউড। ডিভাইসটিতে যা যা অফার করা হয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকতেই হবে। 10,000 কিংবা 15,000 টাকার বয়া বা অন্যান্য ওয়্যারলেস মাইক্রোফোনটির মধ্যে এত কিছু অফার করে না যা এটিতে করেছে। ব্যাটারি ব্যাকআপ ছিল দুর্দান্ত। আমি যেমনই ইউজ করেছি 10 দিনের মধ্যে কোনো চার্জ দিতে হয়নি। এই ডিভাইসটি নিয়ে কী বা বদনাম করব, এই ডিভাইসটির কোনো নেগেটিভ সাইড ইস্যু খুঁজে পাইনি। যাই হোক, অ্যামাজন যদি আমাদের বাংলাদেশে অফিস সার্ভিস বিজনেস করত
তাহলে আমার মতো কেনাকাটার গ্যাজেট প্রেমীরা বেশ উপকৃত হতাম। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন ওস্তাদজি ব্লগস টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে ওস্তাদজি ব্লগস টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই ধরনের নিত্য নতুন গেজেট প্রোডাক্টের আনবক্সিং, রিভিউ এবং প্রাইস সম্পর্কে জানিয়ে থাকি। সেজন্য আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই মাইক্রোফোনটি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনকার মতো এই ভিডিও থেকে ওস্তাদজি বিদায় নিব। সে পর্যন্ত যে যেখানে থাকুন, দেশ কিংবা দেশের বাহিরে, সকলেই ভালো থাকুন। টাটা, বাই বাই।